আসসালামু আলাইকুম। লিজাস কুকিংয়ে সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব মাত্র 2টি ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। তো এর জন্য আমি নিয়েছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। এরপর এই ময়দার মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যেন লবণটা কোথাও দলা পেকে না থাকে। তো খুব ভালো করে একটি বিটার দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল। তেলটা দিয়ে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে। ময়দার সাথে তেলটা খুব ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি পানি। আর এই পানিটা কোনো গরম পানি না, আমি নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পানি হাফ কাপ নিয়েছি, যতটুকু লাগে ততটুকু দেব। আর পানিটা কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, অল্প করে দিয়ে দিয়ে পারফেক্ট একটি ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একবারে শক্ত হওয়া যাবে না, আবার একবারে নরমও হওয়া যাবে না। একদম পারফেক্ট একটি ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটাকে গোল করে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। এদিকে আমি নাস্তার জন্য পুর রেডি করে নিচ্ছি। এর জন্য চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করেও নিতে পারেন। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অ্যাড করে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খাবেন সেটা বুঝে দিয়ে দিবেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ দেওয়াতে এই পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়া। আর অবশ্যই এটা ভাজা জিরার গুঁড়া হতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। জিরার গুঁড়া দিয়ে একটু ভেজে নিয়েছি। এখানে অ্যাড করে দিচ্ছি 2টা ডিম। আর এই ডিম দুটোকে আমি একটি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে দিচ্ছি। ডিম দুটো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিম দুটোকে আমি এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু ডিম ভাজার মতো শক্ত হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু নাড়াটা একদমই বন্ধ করা যাবে না। যে পর্যন্ত ডিমটা ঝরঝরে না হয়ে আসবে সেই পর্যন্ত এইভাবে নাড়তে হবে। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন ডিমটা একদম ঝরঝরে হয়ে গেছে, তখন বুঝতে হবে পুরটা রেডি। এবার অ্যাড করে দিচ্ছি একটি ম্যাজিক মশলা। আর এই মশলাটি দিলে এই নাস্তাটির স্বাদ 1000 গুণ বেড়ে যাবে। তাই অবশ্যই এই ম্যাজিক মশলাটি দেওয়ার চেষ্টা করবেন, কেউ মিস করবেন না। আর এই মশলাটি দেওয়ার সময় একটু ছিটিয়ে দিতে হবে, তা না হলে এক জায়গায় দলা পেকে যাবে। মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার নাস্তাটি তৈরি করে নেব। এদিকে আমার ডোটা কিন্তু একদম পারফেক্টলি সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আবারও একটু মুথে নিচ্ছি। মুথে নেওয়ার পর এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে আমি একটি রুটি তৈরি করে নিচ্ছি। অর্ধেকটা ডো নিয়ে এভাবে একটু গোল করে নিতে হবে। একটু গোল শেপ দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পর এই ডোর উপরে একটু ময়দা ছিটিয়ে দিতে হবে। ময়দাটা দিলে তাহলে আর এটা লেগে যাবে না। এখন একটি রুটি তৈরি করে নিচ্ছি। ঠিক আমরা যেরকম রুটি তৈরি করে খাই সব সময়, ঠিক ওরকম একটি রুটি তৈরি করে নিতে হবে। আর রুটিটা কিন্তু একেবারে পাতলা করা যাবে না, আবার একেবারে মোটাও করা যাবে না। আর এই রুটিটাকে কুকি কাটার দিয়ে যে কাটতে হবে তার কোনো মানে নেই। আপনাদের হাতের কাছে যা আছে তা দিয়েই আপনারা এই রুটিটাকে গোল করে কেটে নিতে পারেন। আর এই রুটিটাকে আপনারা কে কতটুকু বড় করে কাটবেন সেটা আপনাদের পছন্দ মতো। কেউ চাইলে আরও বড় করেও কাটতে পারেন, আবার কেউ চাইলে আরও ছোট করেও কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। আমি উপর থেকে বাকি অংশগুলো তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এখান থেকে একটি ছোট রুটি আমি নিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি একটু পুর দিয়ে দিচ্ছি। পুরটা অল্প করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মুখটা লাগানো যাবে না। পুরটা দিয়ে এবার মুখটাকে ভালো করে
আটকে দিতে হবে। অবশ্যই এই মুখটা ভালো করে আটকে দিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় মুখটা খুলে যাবে। আর পিঠাটা বানানোর পর মাঝখানে একটু এভাবে চেপে দিতে হবে, তাহলে কিন্তু পিঠার শেপ অনেক সুন্দর আসবে। তো আমার একটি পিঠা বানানো হয়ে গেছে, এবার এই পিঠাটাকে আমি রেখে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একটি রুটি নিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি সেই পুর। এই ডিমের পুরটা দিয়ে মুখটাকে খুব ভালো করে আটকে দিচ্ছি। একটু ভালো করে খেয়াল করবেন, তাহলে আপনারা আমার মতো এরকম পিঠা তৈরি করে খেতে পারবেন। অবশ্যই কিন্তু মুখটা ভালো করে আটকে দিতে হবে। আমার আরেকটি পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এরপরও ভালো করে মুখটাকে চেপে চেপে আটকে দিচ্ছি। আর এই পিঠাটারও আমি মাঝখানে একটু বাঁকা করে দেব, যেন পিঠাটা দেখতে ভীষণ ভালো লাগে। মাঝখানে একটু বাঁকা করে দিলে পিঠাটা একদম চাঁদের মতো দেখা যায়। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। দুইটা পিঠা তৈরি করে নিয়েছি, আর একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এদিকে চুলায় আগে থেকেই তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। আর পিঠাগুলো দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে তেলটা যেন একেবারে গরম না থাকে। একদম হালকা গরম হওয়ার পরে এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। একদম লোতে রেখেই আমি এই পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টে ভেজে নিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু কালার চলে এসেছে, পিঠাগুলো ভাজাও হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর এই পিঠাগুলো তুলে নেওয়ার সময় একটি টিস্যুর উপরে তুলে নিতে হবে, যেন এই পিঠার গায়ের তেলগুলো শুষে নেয়। তাহলে কিন্তু পিঠার গায়ে কোনো তেলই লেগে থাকবে না। সবগুলো পিঠা তুলে নিয়েছি। আর আমি একটু কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার পিঠাগুলো ঠিক কেমন হয়েছে। আমার পিঠাগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইভাবেই আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও এইভাবে ডিম পিঠা তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। বিকেলে চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য একেবারে পারফেক্ট একটি রেসিপি। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।